নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্ত ও টাইপ 002 স্যাংডংয়ের মধ্যে। তো বন্ধুরা, আইএনএস বিক্রান্ত ভারতীয় নেভিতে যুক্ত হওয়া দ্বিতীয় ও ভারতে তৈরি হওয়া প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার, যাকে ভারতীয় নেভিতে 1961-এ যুক্ত হওয়া প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্তের নাম অনুসারে নাম দেওয়া হয়েছে। আর বন্ধুরা, আইএনএস বিক্রান্তে অ্যাপারমেন্ট ও ডেক ছাড়াও মোট 2300 পার্সোনাল কম্পার্টমেন্ট আছে। আর এতে দুটো ফুটবল ফিল্ডের মতো সমান ডেক আছে। আর ফিমেল অফিসারদের জন্য স্পেশাল ডিজাইন করা কেবিন আছে। আর এতে 8টি জেনারেটর আছে, যা 20 লক্ষ লোকের দরকার মেটানোর ইলেকট্রিক জেনারেট করতে পারে। আর বন্ধুরা, চীনের স্যাংডং চাইনিজ নেভির দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার, যার ডিজাইন পুরনো সোভিয়েত ইউনিয়নের অ্যাডমিরাল কুজনেটসোভ ক্লাস এর ওপর তৈরি করা হয়েছে, কিন্তু এটি আপডেট ভার্সন, যাতে মডার্ন এয়ারক্রাফট ক্যারিয়ারের সব রকম সুবিধা আছে, কিন্তু এর পাওয়ার সিস্টেম এখনও অয়েল বয়লারের ওপর বেস। তো বন্ধুরা, এখন এই দুই এয়ারক্রাফট ক্যারিয়ারের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ফিচার্সগুলিকে সাইড বাই সাইড দেখব। তো বন্ধুরা, আইএনএস বিক্রান্ত টোটাল ডিসপ্লেসমেন্ট 45,000 টন ফুল লোড ক্যাপাসিটিতে, কিন্তু এর পরিবর্তে স্যাংডংয়ের টোটাল ডিসপ্লেসমেন্ট 70,000 টন ফুল লোড ক্যাপাসিটিতে। অন্যদিকে আইএনএস বিক্রান্তের টোটাল লেন্থ বা লম্বাই 262 মিটার, আর স্যাংডংয়ের টোটাল লেন্থ বা লম্বাই 305 মিটার। আর আইএনএস বিক্রান্তের বিম মানে চওড়ায় 62 মিটার, আর স্যাংডংয়ের বিম মানে চওড়ায় 75 মিটার। তো বন্ধুরা, এরপর কথা বলবো দুই এয়ারক্রাফট ক্যারিয়ারের পাওয়ার প্ল্যান্টের ব্যাপারে। তো বন্ধুরা, আইএনএস বিক্রান্ত একে পাওয়ার দেয় যার জেনারেল ইলেকট্রিকের LM-2500 গ্যাস টারবাইন 2 সাব প্রোপালসাল সম্পূর্ণ ইঞ্জিন, যা একে 56 কিলোমিটার গতি প্রতি ঘন্টায় দিয়ে থাকে, এবং আইএনএস বিক্রান্ত ম্যাক্সিমাম 15,000 কিলোমিটার দূর পর্যন্ত অপারেশনগুলিকে করতে সক্ষম। আর বন্ধুরা, এখানে চাইনিজ স্যাংডংকে পাওয়ার দেয় কনভেনশনাল ডিজাইন স্ট্রিম টারবাইন 4 সাব প্রোপালশন যুক্ত ভাপ ইঞ্জিন, যা একে 57 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি প্রদান করে। আর বন্ধুরা, এর অপারেশন রেঞ্জ ম্যাক্সিমাম 15,000 কিলোমিটার পর্যন্ত বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এরপর কমপ্লিমেন্টের কথা, আইএনএস বিক্রান্তে 1600 বিভিন্ন ধরনের নেভাল পার্সোনাল থাকে, আর এটি নিজের সাথে 30 থেকে 36টি ফাইটার জেট ও হেলিকপ্টার ক্যারি করতে পারে। আর বন্ধুরা, এখন এতে MiG-29K মাল্টিরোল ফাইটার জেট ও LCA নেভেল ভ্যারিয়েন্ট, এছাড়া কামভ Ka-31 এর সাথে MF-STAR রোমিও, এছাড়া HAL ধ্রুব মারিন হেলিকপ্টার ক্যারি করে থাকে। আর এটি তৈরি করতে ভারতের $3 বিলিয়ন মতো খরচ হয়েছে। আর বন্ধুরা, অন্যদিকে চাইনিজ স্যাংডংয়ের কথায় এটি অতিরিক্ত 2000-এর কাছাকাছি নেভাল পার্সোনাল থাকে, আর এটি নিজের সাথে 36 থেকে 44টি এয়ারক্রাফট ক্যারি করতে পারে। আর বন্ধুরা, এটি নিজের সাথে সাংয়াং J-15 মাল্টিরোল ফাইটার জেট ও চ্যাংগে Z-18 এবং হারবিন Z-9 অ্যাটাক হেলিকপ্টার নিয়ে থাকে। আর এটি তৈরি করতে চায়নার $4.5 বিলিয়ন কস্ট পড়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এর মধ্যে ইন্ডিয়ান নেভি আইএনএস বিক্রান্তের জন্য নতুন ফাইটার জেট কেনার জন্য কাজ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা এই দুই ক্যারিয়ারের সেন্সার ও আর্মামেন্টের ব্যাপারে কথা বলবো। তো বন্ধুরা, আইএনএস বিক্রান্তে Elta MF-STAR অ্যাক্টিভ ইলেকট্রনিক স্ক্যানারে মাল্টিফাংশনাল রাডার, এর সাথে Selex RAN 14L 3D ও L ব্যান্ডের এয়ার সার্ভিলেন্স রাডার আছে। এছাড়া DRDO নির্মিত শক্তি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট এবং ডিফেন্স ও অ্যাটাকের জন্য এতে 32 সেলের ভার্টিক্যাল লঞ্চ বারাক 8-এর সারফেস টু এয়ার মিসাইল, যার মিনিমাম রেঞ্জ 500 মিটার থেকে অতিরিক্ত 100 কিলোমিটার পর্যন্ত। এর সাথে এতে 4টে অটোব্রেডা 76mm ডুয়েল পারপাস ক্যানন সিস্টেম আছে। এছাড়া 4টে AK-630 ক্লোজযুক্ত ব্যাপন সিস্টেম আছে। আর বন্ধুরা, এর ঠিক উল্টো দিকে চাইনিজ স্যাংডংয়ের সেন্সার ও আর্মামেন্টের ব্যাপারে টাইপ 346 এস ব্যান্ড অ্যাক্টিভ ইলেকট্রনিক স্ক্যান অ্যারে রাডার সিস্টেম ও টাইপ 382 রাডার সিস্টেম। এছাড়া আর আর্মামেন্টে 3 ধরনের 1130 ক্লোজ ব্যাপন সিস্টেম ও HQ-10 নামে 18 সেলের HQ-10 মিসাইল ডিফেন্স সিস্টেম। এছাড়া বন্ধুরা, স্যাংডংয়ের ব্যাপারে কোনো তথ্য পাবলিক ডোমেইনে অ্যাভেলেবেল নেই। তো বন্ধুরা, আপনাদের এখানে কি মনে হয়, কোনটা বেশি শক্তিশালী, তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।